979 নম্বর বাসে করে আমি যাচ্ছি হুর্ত হারমুলহাইমের দিকে। আজকে দিনটা কুয়াশাচ্ছন্ন এবং বেশ ঠান্ডা। হুর্ত হারমুলহাইম থেকে আমি যাব হচ্ছে ট্রোইসডর্ফে একটা ভাড়া বাড়ির ব্যাপারে। আমি এবং পাকিস্তানের মোহাম্মদ আনাস আমরা দুজনে মিলে একটা জায়গা ভাড়া নেওয়ার প্ল্যান করেছি। দুজনে মিলে নিলে একটু পকেটের উপর চাপটা কম হয় ইন্ডিভিজুয়ালের। তো এই কারণেই আমরা যাচ্ছি। ট্রোইসডর্ফ থেকে ফেরার পথে এই খবরটা চোখে পড়ল। খবরটা খুব একটা সুখকর নয়। জার্মানি ইউক্রেনকে ব্যাটল ট্যাঙ্ক দিতে রাজি হয়েছে। লেপার্ড প্যানজার 2 নামের এই ট্যাঙ্কগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত প্যানজার ট্যাঙ্কের আধুনিক সংস্করণ, কিন্তু এর ফলে যুদ্ধ পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। প্যাকিং পর্ব চলছে। জিনিসপত্র একটু একটু করে প্যাকিং করছি, কারণ ছেড়ে চলে যেতে হবে এই জায়গা। বাইরে অবিশ্রান্ত বরফ পড়ছে, নাকি এখন বন্ধ হয়ে গেছে বুঝতে পারছি না। একটু আগে বরফ পড়া শুরু হয়েছিল। কুচো কুচো বরফ ঝরছে। আজকে সেরকম হাওয়া নেই, তাই স্ট্রেট বরফপাত ঘটছে। আশা করছি বিকেলের দিকেই আবার সব কিছু সাদা হয়ে যাবে। আজকে দেশে সরস্বতী পুজো হচ্ছে এবং আজকের দিন হচ্ছে ভারতের প্রজাতন্ত্র দিবস। সবাইকে জানাই ভারতীয় প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং সরস্বতী পুজোরও অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, প্রেম দিবসের মতোই। কিন্তু আমার কপালে সে সুখ কই। আমার অঞ্জলি কখনোই গৃহীত হয়নি, আমার কখনো হাত ধরে ঘুরতে যাওয়াও হয়নি। বৃষ্টির সাথে কুচো কুচো বরফের মিশ্রণ ঘটেছে এবং আশা করছি আজ সারা রাত যদি এরকম চলে, কালকে আবার সব কিছু সাদা হয়ে যাবে। ভাত বসিয়েছি এবং একই সাথে একটা স্যামন মাছের টিন গরম করছি। ভাত প্রায় ফুটে গেছে, আর একটু পরেই নামাবো এবং তারপরে গরমাগরম ভাত খাওয়া যাবে। বাইরে বরফ পড়া একটু কমেছে, কিন্তু এখনও খুব সূক্ষ্ম জলকণার মতো বরফের কণা ভাসছে, যেটা আমি জানি না ক্যামেরায় ধরা পড়বে কিনা, কিন্তু ভাসছে। আমি যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে ভাত রেডি, গরম গরম ধোঁয়া ওঠা ভাত। সাথে রয়েছে
স্যালমন মাছের একটা রান্না করা কারি, যেটা রান্না করা হয়েছে অরেঞ্জ ফ্লেভার্ড ক্রিম আর ব্ল্যাক পেপার, মানে গোলমরিচ, কালো মরিচ গুঁড়ো দিয়ে। এবং এর স্বাদটা হচ্ছে অনেকটা মিষ্টি মিষ্টি। এটা হাফ কুকড অবস্থাতেই পাওয়া যায়, জাস্ট গরম করে নিতে হয়, টিন থেকে বের করে গরম করে মানে এটা খেতে হয়। তো দই কাতলা যেমন একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আছে, এটাও একটা ক্রিমি ব্যাপার আছে এবং একটু মিষ্টত্ব রয়েছে। আমি কমলা লেবুর ফ্লেভার দিয়ে কোনো দিন মাছ খাবো এটা ভেবে দেখিনি, এটা সত্যিই নতুন আমার জন্য। একটা জিনিস বলতে পারি যে জিরে, মেথি, ধনে, আদা, লঙ্কা, হলুদ এসব ছাড়াও রান্না করে এখানকার লোকজন, এবং অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র নিয়ে এক্সপেরিমেন্ট করে। অদ্ভুত ধরনের একটা গাছের পাতা, কারি পাতা নয়, এখানকার কিছু একটা, ধরা যেতে পারে বেসিল। বেসিল তো তুলসী, আমাদের দেশেও পরিচিত, অনেক রান্নাতে, নিরামিষ রান্নাতে তুলসী দেওয়া হয়। থাইম, রোজমেরি। তো এটা একটা মানে অন্যরকম, বাঙালির সাদা ভাতের সাথে অরেঞ্জ ক্রিমে রান্না করা স্যামন মাছ, গোলমরিচ গুঁড়ো দিয়ে। গোলমরিচের ঝালও রয়েছে, আবার একটা মিষ্টি মিষ্টি ব্যাপারও রয়েছে। তো এইটাই শেয়ার করার ছিল, কী রান্না করলাম আজকে। আবার বরফপাত শুরু হয়ে গেছে। জার্মানদের একটা নিয়ম হচ্ছে, শীতকালে যদিও ঘরের হিটিং সিস্টেম অন থাকে, তবুও দিনের মধ্যে অন্তত কিছুক্ষণ অন্তর অন্তর 5 মিনিটের জন্য জানলা খুলে দিতে হয়, বাইরে ঠান্ডা হাওয়া ভেতরে এলেও। এটাকে বলা হয় লুফতেন। লুফতেন না হলে পরে ঘরের ভেন্টিলেশন সিস্টেমের প্রবলেম দেখা যায়, ঘরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকে, মোল্ড জমে যায়। তো যাতে সেগুলো না হয় সেই জন্য মাঝে মাঝেই জানলা খুলে দিতে হয়, যতই ঠান্ডা থাক। এটা ভালো মন্দ সে ব্যাপারটা পরে, আমার জন্য একটু কষ্টকর। দেশ থেকে সাথে করে নিয়ে এসেছিলাম একটা অডিও ইন্টারফেস, এটা হচ্ছে ফোকাস রাইট 2i2। আমাদের দেশের অনেক রেকর্ডিস্টই কেন জানি না এটাকে দু চোখে দেখতে পারে না, কিন্তু একজন স্বল্প বাজেটের রেকর্ডিস্টের জন্য কিন্তু এটা খুব ভালো বন্ধু। যদিও এটা বেশ পুরনো, 2004-05 সালে বোধহয় এটা বেরিয়েছিল। এটাতে দুটো ইনপুট রয়েছে। এটা জেনারেশন ফার্স্ট, জেনারেশন 1। তো আজকে আমার ল্যান্ডলর্ড আমাকে একটা কেবল দিয়েছে, আমার কাছে কেবল ছিল না এটাকে কানেক্ট করার জন্য আমার ল্যাপটপের সাথে, এবং আমাকে দিয়েছে একটা গিটার কেবল, মোনো গিটার কেবল, যেটা দিয়ে এটাকে টেস্ট করে দেখব যে এটা রেকর্ড করছে কি না। আমার গিটারটি রয়েছে এইখানে, গিটারে রয়েছে একটা পিএজো পিক আপ, সম্ভবত এটা রেকর্ড করবে। গিটারটি খুব উৎকৃষ্ট মানের নয়, কিন্তু নাই মামার থেকে কানা মামা ভালো। এটা আমাকে দিয়েছিল পাচাঙ্গো এসপারান্সা, এটা তার গিটার। তো টেস্ট করে দেখা যাক জিনিসটা কাজ করছে কি না। যন্ত্র তৈরি, যন্ত্রের ইউএসবি কেবল এইখানে, প্লাগ ইন করতেই যন্ত্রের
আলো জ্বলে উঠেছে এবং সম্ভবত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইনবিল্ট যে মাইক আছে ল্যাপটপের সেইটার ফ্রিকোয়েন্সিও নিচ্ছে। দেখা যাচ্ছে 48 ভোল্ট ফ্যান্টম পাওয়ার, হ্যাঁ ফ্যান্টম পাওয়ারও কাজ করছে, মানে এটার সঙ্গে একটা কন্ডেন্সার মাইক্রোফোনও ইচ্ছে করলে জুড়ে দেওয়া যেতে পারে। প্লাগ ইন করে নিয়েছি গিটার কেবল, দেখা যাক। এই তো রেসপন্স দিচ্ছে, গ্রিন লাইট দেখাচ্ছে যে মনিটরিং অডিও ইনপুট যাচ্ছে। চেষ্টা করব আমার এখানে থাকা কিউবেস ব্যবহার করে একটা ছোট অডিও ইনপুট নেওয়ার। টেস্ট সাকসেসফুল হয়নি বলা চলে, তার কারণ আমার কাছে যন্ত্রটি আছে, যন্ত্রটি সেটি কাজ করছে, কিন্তু এর জন্য যে প্রয়োজনীয় ড্রাইভার এবং অন্যান্য যা দরকার, প্লাস আমার কাছে কোনো মনিটরও নেই আওয়াজটা শোনার জন্য। আমি ল্যাপটপের স্পিকারে আউটপুট দিয়েছিলাম এবং মানে চ্যাঁ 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 করে ফিডব্যাক দিয়ে একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে। অন্তত একটা ভালো মনিটর বা একজোড়া ভালো হেডফোনের দরকার। যাই হোক, যন্ত্রটি চালু আছে, এটা একটা স্বস্তির ব্যাপার।